হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আর আমার এই সাগরিকাস বেঙ্গলি ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি করে ফেলবো ফুচকা চ্যালেঞ্জ বোনের সাথে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে টোটাল এখানে 100 টাকার ফুচকা আনা হয়েছে, দেখো। আর এই যে আলু, এই যে টক জল। তো দুটো প্লেটে আমরা 20টা করে ফুচকা রেখে দেবো। তো আমরা এখানে 15টা করে ফুচকা নিয়ে নিয়েছি। এবার কে কত কম টাইমের মধ্যে ফুচকাগুলো শেষ করতে পারে, চলো সেটাই স্টার্ট করা যাক। স্টার্ট করছি এখন। আসামি না। বনি মতো ফার্স্ট হয়ে যাবে। কম টাইমের মধ্যে খাওয়াটা খুব মুশকিল। টাইম কি করে দেখবো? 1 মিনিট 36 সেকেন্ড হয়ে গেছে। ফুচকাটা অসাধারণ খেতে। খাওয়া শেষ, তোমরা দেখতেই পাচ্ছ গলায় পুরো হাঁটে। আমি এত ফুচকা কোনোদিন মানে এত তাড়াতাড়ি খেতে পারি না, ফার্স্ট টাইম। তো একদম
পুরো জ্বালা করছে আমার। তো হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখলেই আমাদের ফুচকা চ্যালেঞ্জ। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাও। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করে রেখো, যাতে আমি নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন যেতে পারে। আর যদি তোমরা এরকম চ্যালেঞ্জিং ভিডিও আরও দেখতে চাও আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর এটা আমার বোন হয়, তো ও বলেছিল আমাকে হারিয়ে দেবে চ্যালেঞ্জে, তো আমি ফার্স্ট হয়েছি। তো যাই হোক, তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, আমাকে জানিও। তো সবাই খুব সুস্থ থেকো, অনেক ভালো থেকো। আর আমার মুখ তো পুরো জ্বালা করছে, তোর মুখ জ্বালা করছে? একসাথে এতগুলো মানে ফুচকা আর প্রচুর ঝাল, তো মুখ মুখ পুরো জ্বালা করছে। তো আমি একটু এখন মিষ্টি খেতে যাবো আর কি, পুরো মুখ জ্বালা করছে। তো সবাই খুব সুস্থ থেকো, অনেক ভালো থেকো, টাটা।